মনে একটা পাখি দেখে দেখা যাচ্ছে যে বসে আছে। তো চলেন দেখি এই বক্সটার কি অবস্থা, বক্সটাতে ডিম দিল কিনা। তো এবং সুন্দর করে বাসা তৈরি করছে দেখেন, মাশাআল্লাহ। এখানে দুইটা ডিম দেখতে পাও, তিনটা ডিম পারছে। তারপর হচ্ছে ভায়োলেট লাভবার্ডের কলোনির যেমন এই বাসাটা দেখি, এই বাসাটা অনেক সুন্দর করে দেখেন, একটা গোড়া একটা আস্ত লাঠি নিয়ে যে ঢুকাইছে, মানে আমার যে নেস্টিং ম্যাটেরিয়ালের। তো 100% যে এখানেও কেউ না কেউ ডিম দিছে, না হলে এত সুন্দর করে। হ্যাঁ, এই যে যেটা ভাবছিলাম সেটাই, মাশাআল্লাহ। দেখেন এখানে দুইটা ডিম দেখা যায়, আমার সাথে সাথে ঘুরে ঘুরে বেরোচ্ছে। এবং এই যে দেখেন কত সুন্দর লাগতেছে লুকিংটা, জোস, মাশাআল্লাহ। এত কিউট এরা দেখতে, দেখেন এটার কি অবস্থা। আর এখানে আসলে তো আমি পুরো অন্ধ হই, মাশাআল্লাহ। এখানে আমি এক সাইড দিয়ে দেখতে পাচ্ছি বাচ্চাগুলো বড় হয়ে গেছে। নম্বর বক্সটাতে দেখেন তিনটা বাচ্চা হয়ে গেছে। হচ্ছে শান্তি স্যার আমার সাথে এসে যে দেখেন আমার সাথে খুব রাগ দেখাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবার ভালোবাসার পাখিগুলো কেমন আছে? আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার খামারের যত প্রকার পাখির যে কলোনি আছে সব কলোনির আপডেট এক ভিডিওতে দেখতে পারবেন। এবং যারা কলোনি লাভার তারা তো অনেক খুশি যে তাদের কলোনির সব ভিডিওগুলো একদিনে দেখতে পাচ্ছে। এবং যারা খাঁচায় পাখি পালন করেন অর্থাৎ খাঁচা লাভার, তাদের জন্য নিশ্চিন্তা যে কালকে ইনশাল্লাহ আপনাদের জন্য পর্ব আসতেছে, যে পর্বটাতে শুধুমাত্র খাঁচায় পাখি পালন করি যেগুলো পাখি আমার, সেগুলো নিয়ে আপডেট দিব। তো চলেন আমি আমার প্রথমত কলোনিতে নিয়ে যাই। তো কালকের ভিডিওতে আপনারা দেখছিলেন, আপনারা রঙিন কলোনি দেখাইছিলাম। তো আজকে প্রথমে আপনাদেরকে রঙিন কলোনি দেখাবো না, ঠিক আমি যেখানে বসে আছি সেটা হচ্ছে আমার ভালোবাসার লাভবার্ডের কলোনির যে নতুন কলোনিটা, সেই কলোনিটার সামনে। তো প্রথমত এটাকে চেক করব, তারপরে প্রতিটা কলোনি একটা একটা করে একটু করে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো চলেন এটা দিয়ে শুরু করি। তো আমার হচ্ছে এটা এক টুকরা একটা ভালোবাসার জায়গা। আর এক টুকরা ভালোবাসার জায়গা বলার কারণ কি, লাভবার্ড আপনারা সব বরাবরের মতন জানেন যে লাভবার্ড আমার অনেক পছন্দের একটা পাখি। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে ঢুকলাম আমার ভায়োলেট লাভবার্ডের কলোনিতে। আর ওইদিকে আছে ইয়েলো ফিশারের কলোনি। তো ভায়োলেট লাভবার্ডের কলোনি দেখেন পাখিগুলো মাশাআল্লাহ কত কিউট লাগতেছে এবং কত সুন্দর লাগতেছে। তো আমরা হচ্ছে প্রথমত ইয়েলো ফিশারের লাভবার্ডের কলোনিতে দেখবো যে এই পাখিটার কি অবস্থা। যেমন এই যে একটা বক্সের সামনে একটা পাখি দেখে দেখা যাচ্ছে যে বসে আছে। তো চলেন দেখি এই বক্সটার কি অবস্থা, বক্সটাতে ডিম দিল কিনা। তো এবং সুন্দর করে বাসা তৈরি করছে দেখেন, মাশাআল্লাহ। এখানে দুইটা ডিম দেখতে পাও, তিনটা ডিম পারছে, মাশাআল্লাহ, দেখে ভালো লাগতেছে। তারপর এই বক্সটার কি অবস্থা, দেখি যেভাবে বাসা তৈরি করছে। এবং এই যে দেখেন পাখিটা বসে আছে, এদিক দিয়ে আমরা একটু দেখার চেষ্টা করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর করে বসে আছে। 100% যে এখানেও হয়তোবা ডিম দিয়ে ফেলছে। তারপরে যে এই বাসাটাও কিন্তু সুন্দর করে বাসা তৈরি করছে। তো আমরা দেখলাম যে ইয়েলো ফিশারের যে কটাই দেখলাম, মানে মোটামুটি দুইটা বক্স দেখলাম, দুইটা বক্সে মোটামুটি বলা চলে ডিম পেরে ফেলছে। তারপর হচ্ছে ভায়োলেট লাভবার্ডের কলোনির যেমন এই বাসাটা দেখি, এই বাসাটা অনেক সুন্দর করে দেখেন, একটা গোড়া একটা আস্ত লাঠি নিয়ে যে ঢুকাইছে, মানে আমার যে নেস্টিং ম্যাটেরিয়ালের। তো 100% যে এখানেও কেউ না কেউ ডিম দিছে, না হলে এত সুন্দর করে। হ্যাঁ, এই যে যেটা ভাবছিলাম সেটাই, মাশাআল্লাহ। দেখেন এখানে দুইটা ডিম দেখা যাচ্ছে। এবং এটারও দেখেন আস্ত একটা লাঠি দিছে, দেখেন এইটাও লাঠি ঢুকানো, এটাও হচ্ছে লাঠি ঢুকানো, এমন ভাবে এরা বাসা তৈরি করছে। তো এইটার কি অবস্থা দেখি, এটা তো মোটামুটি আলহামদুলিল্লাহ মেবি মনে হচ্ছে যে ডিম দিছে। এদিক দিয়ে দেখা যাচ্ছে না, তো আমরা এদিক দিয়ে দেখার ট্রাই করি। এদিক দিয়েও দেখা যাচ্ছে না, এমন ভাবে বাসা তৈরি করছে তো দেখা একটু ডিফিকাল্ট হয়ে যায়। দেখেন কোনোভাবে দেখা কিন্তু বুদ্ধি নেই। তো যাই হোক, আমি আর এটাতে ডিস্টার্ব করতে চাচ্ছি না। আর এই যে ফাইবারের বক্সটা, এটাতেও কিন্তু সুন্দর করে বাসা তৈরি করছে। এই যে দেখেন পাখিটা বসে আছে কত সুন্দর করে। আর এটার কি অবস্থা, এটাতে বাসা তৈরি করছে কিন্তু ডিম পারেনি। তো যাই হোক, মোটামুটি দেখলাম দুইটা তিনটা বক্স দখল, এটাতে নাই, কোনো কিছু নাই। তো এটা হচ্ছে আমার ভায়োলেট লাভবার্ডের ভায়োলেট পাখিগুলোর যে ডিম পারছে, এবং ইয়েলো ফিশারও ডিম পারছে। তো আমরা এখন যাব হচ্ছে অন্য কলোনিগুলোতে। আর আজকে হচ্ছে আমার কবিতরগুলোকে
আমার এবিআরের যত ট্রে খাবার আছে সব ওদেরকে দিয়ে দিছি। এই যে দেখেন আনলিমিটেড খাবার খাচ্ছে কবিতরগুলো। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে আমরা হচ্ছে এখানে যাচ্ছি এবং আমি আগে বলে নিচ্ছি মাশাআল্লাহ লুকিংটা অনেক জোশ হয়েছে খাঁচার। আজকে খাঁচার বিষয় নিয়ে কোনো আলাপই করব না, আজকে শুধুমাত্র আমি কলোনি নিয়ে কথা বলবো। তো এখানে আমার এই খাঁচার ঘরে দুইটা কলোনি আছে, একটা হচ্ছে জাবার কলোনি আর আরেকটা হচ্ছে আমার সেই 1500 টাকার ফিন্স পাখির কলোনি। দেখেন ফিন্স পাখির কলোনির লুকিংটা কত জোশ লাগতেছে, দেখে মনটা ভরে যাচ্ছে। তো এখানে যেটা হয়েছে যে মোটামুটি আপনাদেরকে সেদিনের ভিডিওতেও আমি দেখাইছি যে মোটামুটি এখানে এই যে এই ইয়েটাতে কিন্তু আমরা বাচ্চা দেখছিলাম, এটাতে কি বা এইটাতে মনে হয় বের হয়ে আসছে, যেখানে দুটো বাচ্চা ছিল। আর এই যে দেখেন বাচ্চাগুলো ওদের বাবা মার সাথে সাথে ঘুরে ঘুরে বেরোচ্ছে এবং এই যে দেখেন কত সুন্দর লাগতেছে ওদের লুকিংটা, জোস মাশাআল্লাহ, এত কিউট এরা দেখতে, দেখেন এক ঝাঁক বেঁধে আছে। তো আমি হচ্ছে এই হচ্ছে ফিন্স পাখির কলোনির যেগুলো আমরা ছোট ছোট বাচ্চা দেখছিলাম সেই বাচ্চাগুলো আল্লাহর রহমতে মোটামুটি বড় হয়ে আসছে। তো আমরা হচ্ছে এখন জাবা পাখির কলোনির ভিতরের দেখবো। তো জাবা পাখির লাস্ট কলোনির যে দেখছিলাম বাচ্চাগুলো ছোট ছোট ছিল, তারপরে কিন্তু আর জাবা কলোনির কোনো কলোনির আপডেট দেওয়া হয়নি। তো আজকেও আমি অল্প করে আপডেট দিব যে বাচ্চাগুলো কি অবস্থা আছে। এই যেমন এইটাতে দেখছিলাম এটার কি অবস্থা, আর এখানে আসলে তো আমি পুরো অন্ধ হই। মাশাআল্লাহ এখানে আমি এক সাইড দিয়ে দেখতে পাচ্ছি বাচ্চাগুলো বড় হয়ে গেছে, কয়টা বাচ্চা বড় হয়েছে সেটা আমি জানি না। আপনারা পারলে একটু কষ্ট করে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেওয়ায় সাহায্য করবেন যে আসলে কয়টা বাচ্চা এখানে আছে। আর তারপরে এটাও অনেক দূর থেকে দেখা যাচ্ছে না এটাতে কয়টা বাচ্চা আছে। দেখেন আমি অনেক দূর থেকে কিন্তু ভিডিও শুট করতেছি, দেখেন এই যে আমি, আর এই যে হচ্ছে আমাদের হাড়ি, এই যে হচ্ছে হাড়ি, সে হাড়িতে দেখার চেষ্টা করতেছি কিন্তু আসলে দেখানো পসিবল হয়ে আসতেছে না। তো মোটামুটি এখানেও যেটা দেখলাম বা বুঝলাম যে এখানে হচ্ছে মোটামুটি আল্লাহর রহমতে যে বাচ্চাগুলো দেখছিলাম সব বাচ্চাগুলো আল্লাহর রহমত সুস্থ আছে এবং ভালো আছে। যাক এটা লাগাই দিলাম, লাগানোর পরে এখন আমরা যাব হচ্ছে আমার রোবট পাখির কলোনিতে। আর মোটামুটি আজকে তাপমাত্রাটা অনেক সুন্দর, একটা ব্যালেন্স তাপমাত্রা যাচ্ছে, বাতাস একটু একটু, আর এই যে দেখা যাচ্ছে মোটামুটি আপনার 27-28, এটা ভালো একটা আবহাওয়া। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে আমার রোবট পাখির কলোনিতে ঢুকলাম। দেখেন রোবট পাখিগুলো কত সুন্দরভাবে দলবদ্ধভাবে বসে আছে এবং রোবট পাখির কলোনির লুকিংটাও কিন্তু জোস হয়েছে। রিসেন্ট হচ্ছে আমি এই যে এখানে এই যে দুইটা বক্স লাগাইছি, আপনারা দেখতে পাচ্ছেন নতুন বক্স, নতুন যদিও কোনো পাখি ছাড়িনি, একটু এক্সট্রা ভাবে বক্স দিছি। কারণ অনেক সময় হয় কি যেমন এই যে যেমন আমার এক নম্বর যে দেখেন মাশাআল্লাহ এক নম্বর বক্সটাতে দেখেন 3টা বাচ্চা হয়ে গেছে। এর বাবা মা যদি আবারও ডিম পাততে চায় তো সেক্ষেত্রে তার জন্য আমি আর কি এক্সট্রা ভাবে বক্স দেওয়া। দেখেন মাশাআল্লাহ আমার ককেটলের কলোনির। আর এই যে হচ্ছে শান্তি স্যার আমার সাথে এসে যে দেখেন আমার সাথে খুব রাগ দেখাচ্ছে বা রাগারাগি করতেছে বা গল্প করতে চাচ্ছে, কিন্তু আমি তো আপনাদের সাথে গল্প করতেছি, কথা বলতেছি, এটা ওর কোনোভাবেই সহ্য হচ্ছে না। তো মোটামুটি এখানেও দেখলাম 3টা আছে। তারপর 2 নম্বর বক্সটার কি অবস্থা, 2 নম্বর বক্সের এই যে আবারও স্যার ম্যাডাম আমি এতভাবে গ্যাপটা বন্ধ করে দিছি, তারপরও দেখেন এই যে 1টা 2টা 3টা ওই যে ওরা ওই গ্যাপে যে চলে গেছে, এই যে দেখেন একদম গ্যাপের বাইরে ওইদিকে যে পড়ে থাকতেছে। তো এবারে শেষ, এই বক্সে আর ব্রিডিং করাবো না, কারণ এই যে দেখেন এই যে বক্সটা, আর এই বক্সটা এইখানে ছোট দেওয়ার কারণ হচ্ছে এই যে আমার আপনারা দেখছেন সিকিউরিটির জন্য এখানে একটা বড় ক্যামেরা দিলে হয় কি এই দিকে আর ফুটেজগুলো আসে না, এই পাশের যে ফুটেজগুলো এই ফুটেজগুলো কিন্তু আসতে চায় না, যার কারণে আমি হচ্ছে ওই জায়গায় কিন্তু আমার দিতে হয়েছে। আর এই বক্সটার কি অবস্থা, এই বক্সটাতে এই যে একটা বাচ্চা উকি দিচ্ছে, এটা কিন্তু একটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ। এই যে এদিক দিয়ে দেখি আমি ভাবছিলাম মনে হয় বড় পাখি, কিন্তু এটা আসলে বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। 2-1 দিনের মধ্যে ইনশাআল্লাহ বাচ্চাগুলোকে সংগ্রহ করব।
এই হচ্ছে মোটামুটি আমার রোবট পাখির কলোনির আপডেট। এবং রোবট পাখিগুলোকে দেখেন মাশাআল্লাহ ঝাঁক বেঁধে বসে আছে এবং অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। তারপর আমরা হচ্ছে যাচ্ছি লাভবার্ডের কলোনিতে। লাভবার্ডের কলোনিতে মাশাআল্লাহ কিউটের ডাব্বাগুলোকে দেখলেই মন ভরে যায় আর খুবই ভালো লাগতেছে। দেখেন এই যে সেই লাভবার্ডের কলোনি, এবং লাভবার্ডের কলোনিতে যেটা করতে হবে তার আগে হচ্ছে অনেক উঁচু স্থান, আর উঁচু স্থানে কিন্তু আমার নিচ থেকে দেখানো সম্ভব হয়ে আসে না, এই জন্য আমি কিন্তু টুলটা নিয়ে আসি সবসময়, টুলটা আমার হাতিয়ার। তো মোটামুটি আমরা হচ্ছে আমার ব্লু কালারের বক্স সবসময়ের জন্য লাকি হয়, তো সেক্ষেত্রে আমি ব্লু কালারের বক্সটা চেক করি। তো কি অবস্থা, এই দেখেন মেয়ে পাখিটা কত সুন্দর করে বাসা তৈরি করে কোথায় বসে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাস্ট মনে আছে, লাস্ট ভিডিওতে বলছিলাম যে এ যেভাবে ফাঁকা জায়গার মধ্যে ডিম পাড়ছে, কিন্তু দেখেন এখন কিন্তু অনেক সুন্দরভাবে নেস্টিং করিয়া ওর দেখেন ওর কিন্তু প্রাইভেসিটাও সুন্দরভাবে তৈরি করে ফেলছে। তারপর এই পাশের বক্সটার কি অবস্থা, এই পাশের বক্সটা মাশাআল্লাহ, এই যে ডিম দেখা যাচ্ছে, দুইটা ডিম দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগলো। তারপরে এটার কি অবস্থা, এটা তো অনেক সুন্দরভাবে নেস্টিং ম্যাটেরিয়াল কমপ্লিট করছে, জানি না এরা কবে ডিম পারবে। আর নেস্টিং ম্যাটেরিয়াল দেওয়ার ক্ষেত্রে আমি কিন্তু কোনো রকমের কৃপণতা করতেছি না, আপনাদেরকে বারবার বলছি। দেখেন আনলিমিটেড দিয়ে রাখছি, প্লাস হচ্ছে এরা কেটে কেটে যখন ময়লা করছিল বা নিচে পড়েছিল সেই অংশগুলোও কিন্তু আমি এই যে দেখেন এখানে নিয়ে এসে দিয়ে দিছি। মোটামুটি আলহামদুলিল্লাহ বলা চলে যে আমার লাভবার্ডের কলোনির এই সর্বশেষ যে অবস্থা খুবই ভালো একটা অবস্থায় আছে। তো আজকে আমি আর হচ্ছে আপনাদেরকে বাজরিগা পাখির কলোনির আপডেটটা দিচ্ছি না, কারণ কালকেই কিন্তু আমি বাজরিগা পাখির কলোনির ভিডিওটা দিছিলাম। তো একদিনের মধ্যে কিন্তু রাতারাতি এমন কোনো চেঞ্জ হয়ে আসেনি যেটা আপনাদের মাঝে শেয়ার করবো, ওই জন্য আজকে বাজরিগার রঙিন কলোনি নিয়ে কোনো কথাই বললাম না। আজকে শুধু আমার এই যে আমার 4টা কলোনি এখন, যেমন লাভবার্ডের বাইরের কলোনি, ককটেলের কলোনি, ফিন্সের কলোনি, জাবার কলোনি, সো এইগুলোরই আপনাদেরকে আপডেট দিলাম। ইনশাল্লাহ কালকে হচ্ছে আমার সকল প্রকার খাঁচায় যে পাখিগুলো পালন করি এই খাঁচা নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে কালকের ভিডিওতে সব প্রকার আপডেট দিব, এবং অবশ্যই আপনারা কালকের পর্বটাতে যারা খাঁচায় পাখি পালন করেন তারা দেখবেন। আলহামদুলিল্লাহ একটা জিনিস দেখে খুবই ভালো লাগতেছে, সেটা হচ্ছে কলোনির প্রতিটা পাখি আলহামদুলিল্লাহ একদম সর্বোচ্চ সফলতা দিচ্ছে, এবং প্রতিটা পাখি কিন্তু ডিমে চলে গেছে, ব্রিডিং এ চলে গেছে, কেউই ফাঁকা অবস্থায় নেই। এটা একটা কিন্তু খুব ভালো গুণ একটা পাখি ব্রিডারের ক্ষেত্রে, পাখি খামারির ক্ষেত্রে। এবং আমিও অনেক খুশি যে আমারও প্রতিটা পাখি এখন ডিম বাচ্চায় চলে গেছে সিজনের প্রথমের দিকে। তো এই হচ্ছে আমার সকল প্রকার হচ্ছে কলোনির যে পাখিগুলো পালন করি সেগুলোর আপডেট দিলাম, এবং কালকের পর্বে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন খাঁচায় যে পাখিগুলো আমি পালন করি সেগুলোর আপডেট এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক, এবং কালকে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।